ভিউয়ার্স, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেকে জুম অ্যাপস দিয়ে মিটিং করে থাকি, কিন্তু অনেকেই একটি সমস্যায় পড়ি যে আপনার কথা অনেকে শুনে, কিন্তু আপনি কারো কথা শোনেন না, অথবা এরকম হয় যে আপনার কথা অনেকে শুনে না, আপনি অনেকের কথা শোনেন, এরকম হয়, অর্থাৎ সাউন্ডের সমস্যা। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে জুম অ্যাপসে যে সাউন্ডের সমস্যা, অডিও সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। এর জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইলে জুম অ্যাপস ইনস্টল করা থাকতে হবে। আমার মোবাইলে করা আছে, তাই আমরা সরাসরি চলে যাচ্ছি জুম অ্যাপসে। জয়েন মিটিংয়ে ক্লিক করার পর আপনি মিটিং আইডিটা দিবেন। দেওয়া হলো, এখানে আপনার নামটা দেন। আমি দিচ্ছি টেস্ট। অডিও ভিডিও অন করে নিচ্ছি। জয়েন মিটিংয়ে ক্লিক করা হলো। এবার মিটিং আইডি অর্থাৎ পাসওয়ার্ড দেওয়া হলো। একটু লক্ষ্য করুন, কানেক্ট একটু দেখুন, আপনার ভিডিও এখানে অন করতে চাইলে অন করতে পারবেন। আমি অফ করে দিলাম। সর্বনিম্নে বাম পাশে দেখুন একটা লেখা আছে জয়েন অডিও। অনেকের সম্ভবত এই সমস্যাটাই হয় যে জয়েন অডিও লেখা আসে, এর জন্য আপনি কারো কথা শোনেন না, অথবা আপনার কথা কেউ শোনেন না। তো সেই জন্য এই সমস্যাটা যেন না থাকে, সেই জন্য আপনি কি করবেন আমি সেটা দেখাচ্ছি। আপনাকে প্রথমেই এখান থেকে বের হয়ে যেতে হবে। লিভ নিয়ে নেবেন। নেওয়ার পর আমি লিভ নিয়ে একটু লক্ষ্য করি। এখন আপনি আবার জুম অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু দেখুন, একবারে উপরে সেটিং একটা অপশন আছে। আমি আবারও দেখাচ্ছি, সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে মিটিং ভার্সন, এরকম কিছু লেখা আছে। আপনি মিটিংয়ে ক্লিক করবেন। মিটিং ক্লিক করার পর একবারে উপর অংশে দেখুন লেখা আছে অটো কানেক্ট টু অডিও। এখানে লেখা আছে কল ভায়া ইন্টারনেট। আপনি দিয়ে দিবেন অফ। এখানে অফ অংশে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সমস্যাটা হয়তো থাকবে না। যদি অফ অংশে ক্লিক করার পর না হয়ে থাকে, তাহলে আপনি কল বা ইন্টারনেটে ক্লিক করবেন। আমি অফে ক্লিক করছি। এবার দেখুন আপনার সমস্যাটা যায় কি না। আমরা আবার ঢুকবো, মিটিং আইডিটা দিচ্ছি, অডিও ভিডিও অন করছি, জয়েন মিটিংয়ে ক্লিক করছি, পাসওয়ার্ড দিচ্ছি। একটু ওয়েট করুন। কানেক্টিং হচ্ছে। দেখুন আমাদের সমস্যাটা চলে গেছে, আপনার সমস্যাটাই আর নেই। এটা গেল একটা অপশন। আমরা কিভাবে করলাম আবার একটু দেখাচ্ছি আপনাকে যে আপনি এটা কি করবেন। আবার আমরা এখান থেকে লিভ নিয়ে নিচ্ছি। জয় উপরে অংশে দেখুন লেখা আছে সেটিংস। এই সেটিংস অপশনে ক্লিক করার পর মিটিংয়ে চলে যাবেন। এখানে যে প্রথমে যে অপশনটা আছে অটো কানেক্ট টু অডিও, যদি আপনি অফ করে দেওয়ার পর যদি আপনি সাউন্ড না শোনেন, তাহলে দিবেন নিচের অংশে, অর্থাৎ কল ভায়া ইন্টারনেট দেওয়ার পর যদি না হয়, তাহলে আপনি দিবেন পরবর্তীতে আবার লিভ নিয়ে দিবেন অফ অংশে। অর্থাৎ আপনাকে এই দুটো অংশের যে কোনো একটি অংশে যেটাতে আপনার কার্যকর হয় সেখানে ক্লিক করেই সাউন্ড সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আশা করি আপনার এরপর আর সাউন্ড সমস্যার সমাধান থাকবে না। তো আজকের ভিডিওটি আহ, উম, উম, আশা করি সবার কাছে ভালো লেগেছে। তো ধন্যবাদ। আশা করি সবার কাছে ভালো লেগেছে। তো ধন্যবাদ।